আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ব্র্যান্ড কোরিয়া বাংলাদেশের অফিসে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার সব ওভেনের কালেকশন। তো ভিউয়ার্স, এই যে ওভেন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। আমরা খুলে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিতরে কিন্তু প্লেট যেটা থাকে ওভেনের ভিতরে প্লেট খুব সুন্দর। আর এটা হচ্ছে রেগুলার যে সাইজটা আপনাদের লাগে, রেগুলার সাইজটা। এটাতে কিন্তু ডিফ্রস্ট সিস্টেম আছে। দেখা গেল হঠাৎ করে আপনাদের মেহমান এসেছে, ফ্রিজে মাংস, তো সেই মাংসটা নামিয়ে আপনারা ডিফ্রস্ট করতে পারবেন। আবার অনেকে দেখা যায় যে পোলাও, তারপর হচ্ছে বিরিয়ানি অনেক রান্না করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনারা ডিপ ফ্রিজে রাখলেন। ডিপ ফ্রিজে রাখা খাবারটা কিন্তু গরম করাটা অনেক ঝামেলা, সারাদিন নামিয়ে রাখতে হয়, পানিতে ভিজিয়ে রাখতে হয়, তারপরে সেই টেস্টটা কিন্তু থাকে না। চালটা একবার ফ্রোজেন করলে কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা যদি ডাইরেক্ট আপনারা ওভেন প্রুফ একটা বাটিতে করে আপনারা দিয়ে দেন ওভেনের ভিতরে, সাথে সাথে কিন্তু আপনারা 3 থেকে 4 মিনিট যদি এটা হিটে রাখেন বা গরম করতে দেন, তাহলে কিন্তু দেখবেন যে ডিফ্রস্ট হয়ে রেগুলার পোলার মতো হয়ে গেছে। তো ওভেন ইউজ করার মজাটা কিন্তু আসলে যারা বাইরে কাজ করেন তারা সবচেয়ে ভালো জানেন। আমিও বাইরে কাজ করি। দেখা যায় যে এই শীতের সময় ঠান্ডা ভাত খেতে কিন্তু ভালো লাগে না। সেই ক্ষেত্রে আপনারা খাওয়ার আগে আপনারা ওভেনে একটু দিয়ে দিলেন, সুন্দর ভাত গরম হয়ে গেল। আর প্রত্যেকটা মাইক্রোওয়েভ ওভেন ইউজ করার সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে প্রত্যেকটা দানা থেকে, ঠিক ভাত পাতিল থেকে নামানোর পর যেরকম ধোঁয়া উঠতে থাকে, ঠিক ওরকম কিন্তু প্রত্যেকটা দানা থেকে কিন্তু ধোঁয়া ওড়ে। এটা হচ্ছে সবচেয়ে মজার। আর তাছাড়া কেক, পুডিং সব কিছু তো করা যাবে। তো আমি আপনাদেরকে বলি, ইলেকট্রিক ওভেনে কিন্তু কেকের কালার আসে, কিন্তু মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু কেকের কালার আসে না, কিন্তু কেকটা কিন্তু ঠিকই বেকিং হয়। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, 13,000। তো তুমি কিছু বলো না, বলো কিছু ওভেন নিয়ে আমাদের বাসায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যাই হোক, আমরা যে ওভেনগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য, এগুলো স্যামসাং ব্র্যান্ডের, খুবই মানসম্মত এবং খুবই মজবুত। আর এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। তো বিশেষ করে যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, যে না আমি একটু ভালোর মধ্যে আমি ইউজ করব, আসলে আপনার মার্কেটে গেলে দেখা যায় 6-7 হাজার টাকা পাবেন, কিন্তু 6-7 হাজার টাকা দামের জিনিসটা 6-7 হাজার টাকা হবে। আর যেটা আপনি 13,000 টাকা দিয়ে কিনবেন, সেটার মানটাই কিন্তু একটু 13,000 টাকারই হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন আমি কোন জিনিসটার কথা বলতেছি। দেখেন, এই যে যে ওভেনটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু আপনার পুরোটা বডির উপরেই কিন্তু একটা কোটিং করা আছে। প্লাস আমাদের যে নরমাল ওভেনগুলো আছে, সেগুলো দেখবেন যে পেছনের যে টিনটা থাকে বা পার্টটা থাকে, এটার উপরেও কিন্তু আলাদা একটা প্রলেপ দেওয়া আছে। আর আমাদের লোকাল যেগুলো, ওগুলোর মধ্যে দেখবেন আপনারা প্লেন টিন দেওয়া আছে। তো বুঝতে পারছেন যে লোকাল ব্র্যান্ড আর হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের ভিতরে কিন্তু তফাৎটা কি, সেটা কিন্তু আপনারা যখন প্রোডাক্টটা ধরবেন বা দেখবেন তখন বুঝতে পারবেন। তো আমাদের দেশীয় যে লোকালগুলো তারও কম থাকে, প্লাস আপনি এখানে মোটরটা দেখতে পাচ্ছেন, ট্রান্সফরমারটা কিন্তু বাইরে থেকে শো হয়, যাতে করে আবার ঠান্ডাও হওয়ার একটা সুযোগ থাকে। আর বিশেষ করে আমি আমাদের দেশীয় আমাদের যে ওভেনগুলো আছে, সেগুলোর মধ্যে আপনারা দেখবেন যে নরমাল ব্র্যান্ডের এটা কিন্তু নরমাল একটা টিন দেওয়া। আর এটা মনে হয় আপনি যদি একটা ঘুষিও দেন, ঘুষি দিয়েও কিন্তু এটা বাঁকাইতে পারবেন, আপনি বাঁকা হয়ে যাবেন। তো বুঝতে পারছেন। হ্যাঁ, আমি এজন্য বললাম যে দামি জিনিস যেটা, সেটার কিন্তু প্রাইসিংটা এই জন্য বেশি। আমি পিছনটা দেখিয়ে দিচ্ছি। আর কোরিয়ান প্রোডাক্ট সব সময় টেকনোলজির দিক থেকে আগে থাকে। সামনের যে গেটআপটা আছে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সো খুবই সুন্দর। তো আশা করি আপনারা যদি আমাদের আপুরা বিশেষ করে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনাদের দরকারি, তো ঘরের অন্যান্য জিনিসপত্রগুলো যেরকম যত্ন সহকারে আপনারা ইউজ করেন, ওভেনটাও ঠিক সেভাবে ইউজ করবেন। আশা করি অনেক দিন টিকবে। আর আপনারা আপনাদের কষ্টের টাকাগুলো দিয়ে যখন কিনবেন, আমি অনুরোধ করবো যে 1 মাস পরে কিনেন, কিন্তু ভালো একটা প্রোডাক্ট কিনেন। আর এই প্রোডাক্টগুলো কিনতে হলে কিন্তু 13,000 টাকা গুনতে হবে আপনাদের। আর পাশাপাশি কিন্তু আপনারা 3 বছরের 36 মাস কিন্তু এটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। তো আশা করি মোটামুটি আপনাদের আপুরা কিন্তু বুঝিয়ে দিয়েছে আপনাদের আপু যে কি আপনারা এটাতে করতে পারবেন। আর যেহেতু এখন একটু শীতের সিজন, তো যে কোনো ধরনের খাওয়া দাওয়া, আবার বাইরে থেকে যে রেস্টুরেন্ট থেকে আনা খাবারগুলো কিন্তু মাইক্রোওয়েভ ছাড়া গরম করলে একটুও মজা লাগে না, একটুও মজা লাগে না। তো আপনাদেরকে অনুরোধ করব, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের কোরিয়ান একটা অরিজিনাল প্রোডাক্ট। তো যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, তো যারা কিনবেন মোটামুটি ব্র্যান্ড কোরিয়া বাংলাদেশের যে পেজটা আছে, সেখান থেকে ওনাদের যে কল নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ঢাকার ভিতরে কেনাকাটা করার সিস্টেম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে প্রোডাক্টের দাম সেন্ডিং চার্জ পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।